এই টাকলা কি তেলিকাটার উপরে লাফ মারার জন্য মরে যাবে? কিন্তু ওর আগে আমরা অন্য কিছু জিনিস দিয়ে ট্রাই করব। প্রথম নম্বরে আছে প্লাস্টিক বল, লাফ দাও। ইজি পিজি। 2 নম্বরে আছে লেগো, এটা যদি সঠিক জায়গায় লাগে তাহলে উঠে দাঁড়ানো যায় না। যা টাকলা, আমি তো মজা করছিলাম, এটা তো বাচ্চাদের খেলা। 3 নম্বরে আছে কাছের গুলি, এটা মাজার হাড় ঢিলা করে দিতে পারে, লাফ দাও। মাজার হাড় ঢিলা হয়ে গেছে। ফাইনাল রাউন্ডে আছে আমাদের কাছে লোহার পেরেক, আমার মনে হচ্ছে টাকলার কিছু হবে না।